গালওয়ান সংঘাতের পর প্রথমবার চীন সফরে যেতে পারেন রাজনাথ সিং। চলতি মাসেই সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের প্রতিরক্ষা মন্ত্রীদের বৈঠক চীনে। উপস্থিত থাকতে পারেন পাকিস্তানের খোয়াজা আসিফও। নদিয়ার কৃষ্ণনগরে জাতীয় সড়কে বালি বোঝাই লরি ধাক্কায় মৃত্যু ছাত্রী রিয়া বিশ্বাসের। ঘটনার প্রতিবাদে উত্তেজিত জনতা গাড়িতে আগুন লাগিয়ে অবরোধে সামিল হন। পুলিশকে ঘিরে বচসা, রণক্ষেত্র জাতীয় সড়ক। আহমেদাবাদ থেকে লন্ডন রওনা দিয়ে কয়েক মিনিটেই ভেঙে পড়ে বোয়িং 787-8 ড্রিমলাইনার। জনবহুল এলাকায় ভেঙে পড়া বিমানটিতে মৃত্যু হয়েছে অন্তত 279 জনের। বেসরকারি মতে মৃতের সংখ্যা 500-রও বেশি। ঘটনাটিকে শুধুমাত্র প্রযুক্তিগত ত্রুটি নয়, একাধিক স্তরের গাফিলতি বলেই মনে করছেন তদন্তকারীরা। পেটের যন্ত্রণা ও বমির সমস্যা নিয়ে শনিবার রাতে হাসপাতালে ভর্তি হন বিজেপি সাংসদ ও কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বর্তমানে এক বেসরকারি হাসপাতালে আইসিইউতে রয়েছেন তিনি। হাসপাতাল সূত্রে খবর, তার শরীরে প্যানক্রাইটিস ও গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সেপসিস ধরা পড়েছে। নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে তাকে। রবিবার সকালে রবীন্দ্র সরোবরে স্নান করতে নেমে জলে ডুবে মৃত্যু হল 16 বছরের শিবম সিংহের। লেকের আগাছায় পা আজকে ডুবে যান তিনি। সঙ্গে থাকা এক বন্ধু উদ্ধার হলেও শিবমকে জীবিত উদ্ধার করা যায়নি। স্থানীয়রা ও সাঁতারুরা উদ্ধার কাজ চালালেও শেষ রক্ষা হয়নি। ইসরায়েল-ইরান সংঘাতের মাঝে ইরানকে নিয়ে কড়া বার্তা দিলেন ডোনাল্ড ট্রাম্প। জানালেন, আমেরিকায় হামলা হলে ইউএস আর্মি নজিরবিহীন শক্তি প্রদর্শন করবে। পাশাপাশি জানিয়ে দিলেন, ইসরায়েলের হামলায় আমেরিকার কোনো ভূমিকা নেই, তবে মধ্যস্থতা করে শান্তির চুক্তির প্রস্তাব দিয়েছেন তিনি। পরের দাবিতে নির্মম নির্যাতনের শিকার হয়ে মৃত্যু হল এক গৃহবধূর। মৃতার সঙ্গীতার শরীরে ছিল গভীর আঘাতের চিহ্ন, এমনকি যৌনাঙ্গেও ছিল পোড়া দাগ। স্বামী ও শ্বশুর বাড়ির বিরুদ্ধে অভিযোগ এনেছেন মৃতার মা। 10 বছর আগে বিয়ে হয়েছিল বান্টি কুমারের সঙ্গে। বুলেট বাইক ও মহিষ না পেলে খুনের হুমকিও দেওয়া হতো বলে অভিযোগ। ঘটনা তদন্তে নেমেছে পুলিশ। শুক্রবার থেকে লাগাতার চলছে ইরান ইসরায়েল সংঘাত। রবিবার সকালে ফের হামলা দুই পক্ষের। ইসরায়েল আঘাত হানে ইরানের প্রতিরক্ষা মন্ত্রক ও পারমাণবিক ঘাঁটিতে। পাল্টা হামলা করে ইরানও। হাউথিদেরও জড়িত থাকার অভিযোগ। মৃত অন্তত 88 জন। আহমেদাবাদ হাসপাতালে অবশেষে শনাক্ত করা গেল গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানীর দেহ। বিমান দুর্ঘটনার 3 দিন পর ডিএনএ নমুনার মাধ্যমে দেহটি শনাক্ত করা হয়েছে। তার পরিবারের লোকজনের কাছ থেকে হাসপাতাল কর্তৃপক্ষ ডিএনএ নমুনা সংগ্রহ করেছিল। তার সঙ্গে মৃতদেহের ডিএনএ নমুনা মিলেছে। দেহটি পরিবারের হাতে তুলে দিয়েছে কর্তৃপক্ষ। আমেরিকার মিনেসোটায় বাড়িতে ঢুকে ডেমোক্র্যাট নেত্রী মেলিসা হার্টম্যান ও তার স্বামীকে গুলি করে খুন করল বন্দুকবাজ। পৃথক ঘটনায় আরো 2 ডেমোক্র্যাট নেতা গুলিবিদ্ধ। ঘটনার নেপথ্যে রাজনৈতিক ষড়যন্ত্রের অভিযোগ। পুলিশ আততায়ীদের খোঁজে তল্লাশি চালাচ্ছে। অনশনরত 10 জনের মধ্যে গুরুতর অসুস্থ বলরাম বিশ্বাসকে ভর্তি করা হলো আরজিকর হাসপাতালে। বৃহস্পতিবার রাত থেকে বিকাশ ভবনের সামনে 5 দফার দাবিতে অনশনে বসেছেন চাকরিহারা 10 জন যোগ্য শিক্ষক। কেরলে তিরুবনন্তপুরমে জরুরি অবতরণ ব্রিটেনের F-35B যুদ্ধ বিমানের। ভারত মহাসাগরের উপর দিয়ে ওড়ার সময় জ্বালানি শেষ হয়ে যাওয়াতেই এই পদক্ষেপ। বিমানটি ইউকে ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপ HMS প্রিন্স অফ ওয়েলস এর অংশ। সম্প্রতি ভারতের সঙ্গে যৌথ মহড়ায় অংশ নিয়েছিল এই বিমানটি। হুগলির সংশোধনাগারে দীর্ঘ 20 বছর ধরে বন্দী এক কয়েদির অভিযোগে হাইকোর্টে তোলপাড়। সেন্সাস রিভিউ বোর্ড মুক্তির নির্দেশ দিলেও তা কার্যকর না করায় বিচার বিভাগীয় দফতরের প্রধান সচিবের বিরুদ্ধে আদালত অবমাননা মামলা গ্রহণ করলেন বিচারপতি সব্যসাচী ভট্টাচার্য। ইরান ইসরায়েল সংঘর্ষে আটকে পড়েছেন ইন্টার মিলানের ইরানি স্ট্রাইকার মেহেদি তারেমি। ক্লাব বিশ্বকাপ শুরু হলেও তিনি এখনো ইরানে। কবে মাঠে ফিরবেন তা অনিশ্চিত। 12 জুন লন্ডনের হৃদরোগে আক্রান্ত হয়ে প্রয়াত হন করিশ্মা কাপুরের প্রাক্তন স্বামী শিল্পপতি সঞ্জয় কাপুর। তবে আইনি জটিলতায় এখনো ভারতে আনা যায়নি তার দেহ, ফলে হয়নি শেষকৃত্য। হায়দ্রাবাদে অনুষ্ঠিত গদ্দার ফিল্মস অ্যাওয়ার্ডস 2024-এর সেরা অভিনেতা হলেন আল্লু অর্জুন, সেরা অভিনেত্রী নিবেদা থমাস আর সেরা পরিচালক হলেন নাগ অশ্বিন। মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডি পুরস্কার প্রদান করেন।